আশা করি বন্ধু সব ভালো আছেন। অনেক ভাইরা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছেন সিএটি টিভির পাশাপাশি এলইডি টিভির ভিডিও দিতে। আমাদের সিএটি টিভিতে বেশিরভাগই দেখা যায় সিএটি টিভিতে বিভিন্ন ধরনের পিকচার সমস্যা। এলইডি টিভিতে রয়েছে একটি কমন সমস্যা, সেটি হলো প্যানেল সমস্যা। প্যানেলে বিভিন্ন রকমের দাগ দেখা যায়, প্যানেলে বিভিন্ন ধরনের কালার হতে শুরু করে প্যানেল সমস্যা নিয়ে অনেক ধরনের সমস্যা দেখা যায় এই এলইডি টিভিতে। কমন সমস্যা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্যানেল সমস্যা হলে কিভাবে আপনারা ছোটোখাটো উপায়, সহজ উপায় নতুন যারা আছেন তারা কিভাবে সমাধান করতে হয়, প্যানেল কিভাবে রিপেয়ারিং করতে হয় এবং শর্টকাট কিছু বুদ্ধি আছে সেগুলো আপনারা কিভাবে কাজে লাগাবেন, আজ বিস্তারিত আপনাদের কাছে ভিডিওটি তুলে ধরবো। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন, টেনে টেনে দেখবেন না এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে ভিডিওর মূল প্রসেসটি শুরু করা যাক। ফিরে আসলাম ভিডিওটির মূল অংশে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের প্যানেলের কী অবস্থা। এই অবস্থা থাকলে আপনারা যে সব সেকশনগুলো দেখবেন আজকে বিস্তারিত ভিডিও। আর এরকম সমস্যা, কমন সমস্যা এলইডি টিভির দেখা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে প্যানেলের CkV লাইন আছে এবং CkV সেকশন আছে এবং দেখতে পাচ্ছেন কফের অবস্থান। তো কফ বলে দেখতে পাচ্ছেন এখানে এই যে এগুলোরই কফ বলে। তো এই কপটাকে আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে কফে বিভিন্ন ধরনের লুজ কালেকশন থাকে, অথবা এখানে সিটে রেবন দেখছেন, এই রেবনটা আপনারা খুলে নেবেন। রেবনটা খোলার পরই কিন্তু ওই পাশে আপনারা দেখতে পাবেন কিছু প্রিন্ট। তো প্রিন্টে সাধারণত ময়লা জমে গেলে, কার্বন জমে গেলে তা আমাদের কিন্তু প্যানেলের কালারে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় এবং প্যানেলে আমাদের বিভিন্ন ধরনের রেখা দেখা যায়। তো এটা আমরা দেখে নিয়েছি আগে, এটা পরিষ্কার আছে। তো আমরা এই যে মাথারটা দেখতে পাচ্ছেন, আমরা দুইটি প্রান্ত আপনারা খুলে নেবেন। তো এটাও পরিষ্কার ছিল না, তো আমরা এটা পরিষ্কার করে নিয়েছি আগেই। তো ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য আমরা আগেই পরিষ্কার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা ক্লিয়ার রয়েছে। তো এখন আমরা এটা আবার লাগিয়ে দিব ওই একই স্থানে। এরপর যে কাজটি, আপনারা এটি দুইটি প্রান্ত রেবনার দেখার পর যদি আপনারা দেখেন সমস্যার সমাধান না হয়, তাহলে আপনারা যে কাজটি করবেন, একদম সর্বশেষ আমাদের CkV লাইন আছে, আমাদের CkV প্যানেল বিভিন্ন ধরনের শর্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের এরকম সমস্যা হয়ে থাকে। তো এখন যে কাজটি সেটি হলো, আমাদের এই যে দেখতে পাচ্ছেন কফের যে অবস্থান, এখানে যে দেখেন এই যে আমাদের প্রিন্টের কিছু অবস্থান আছে যেখানে আমাদের কফ লাগানো থাকে। এই কফে কোনো এক জায়গায় কার্বন বা মরিচা থাকলে আমাদের কিন্তু এই সমস্যাটি দেখা যায়। তাহলে আপনারা যে কাজটি করবেন, আপনারা যে রাবার নিবে, রাবার যে আমাদের পেন্সিলে লেখার পর যে রাবার দিয়ে আমাদের মুছতে হয়, তো রাবার নেওয়ার পর আপনারা ঘষে নেবেন, প্রিন্টটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। এরপর আপনারা এই যে WD দেখতে পাচ্ছেন 40, এটা আমাদের একটি মেডিসিন। তো এই মেডিসিনটা আমাদের যে কোনো জায়গায়, যেমন ধরেন আমাদের বিভিন্ন জায়গায় মরিচে থাকে, এখানে দিলে আমাদের ঠিক হয়ে যায়। আর 530, এই 530 একটি আমাদের থিনারের কাজ করে। এরপর আপনারা ভালোভাবে দিয়ে আপনারা এই যে কফের যে লাইনগুলো, এগুলো আপনারা মরিচে থাকলে আপনারা ওগুলো দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি আগেই এগুলো করে নিয়েছি, কারণ ভিডিওতে দেখা সম্ভব না বন্ধুরা, তাহলে আমাদের ভিডিওতে করতে একটু সমস্যা হয়, কারণ এক হাতে আমাদের ক্যামেরা ভিউয়ার্স। তো এখন আমরা পুনরায় লাইন দিব। আর এই যে কাজগুলো আপনারা বলছিলাম এগুলো করবেন, তাহলে প্যানেল সমস্যার সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এলইডি আমাদের আসছে। তো এরপরে যদি না আসে তাহলে আপনারা CkV'র কাজ করতে হয়, এই নিয়ে বিস্তারিত পরে ভিডিও থাকবে আশা করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্যানেল বলা যায় 99% আমাদের দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেছে। তো কিছু দাগ রয়েছে, সর্বোচ্চ ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নেই। তবে একটা রেখা দেখা যায়, তো রেখা দেখা যায় একটি, তো একটি রেখায় আমি মনে করি কোনো সমস্যা নেই। তো এখন বর্তমানে চালানো যায়। এই যে রেখাটা, এটাও কিন্তু ঠিক করা যায় কফের কাজ করলে। তো বন্ধুরা, এভাবেই আপনারা ঠিক করবেন নিন। আর বেশি কাজ করলাম না, কারণ এটা অনেক সময় দেখা গেছে কাজ করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। তো আমরা একটি রেখা আছে, কোনো সমস্যা নেই, যার এলইডি সে বলছে কোনো সমস্যা নেই। তো এভাবে থাকবে। তো ঠিক যেভাবে বললাম এভাবে আপনারা কাজ করবেন। আর সামনে আবার প্যানেলের বিভিন্ন ধরনের হার্ডওয়্যারভাবে কাজ আসবে, সেটি হলো আপনাদের কফের কাজ কিভাবে করতে হয় এবং CkV'র লাইন কিভাবে দেখতে হয় এবং চেক করতে হয়। সামনে বিস্তারিত ভিডিও আসবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি আমাকে উৎসাহ দিবেন। এবং সামনে আসছে আবার এলইডি টিভি এবং সিএটি টিভির নতুন নতুন ভিডিও আসছে, ভার্টিক্যাল ডায়াগ্রাম নিয়ে ভিডিও।